30 সেকেন্ডের সমাধান। তিনটি সংখ্যার সমষ্টি 136, প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত। আমি প্রথমটাকে ধরলাম এ, দ্বিতীয়টাকে ধরলাম বি। কত? 2:3 বলেছে। এবার হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত 5। আমি তৃতীয় সংখ্যাটাকে সি ধরলাম, 5:3। তাহলে দ্বিতীয় সংখ্যা 5 বলেছে আর তৃতীয় সংখ্যা 3 বলেছে। তাহলে কি করব দেখো, এখানে বি এর ঘরে 3 আছে, তো এই যেখানে যে ফাঁকা আছে সেই সংখ্যাটাই বসে যাবে, এদিকে ফাঁকা আছে এইটাই বসে যাবে। এবার গুণ করে দাও এটাকে, 5 দুগুণে 10, তাহলে ইজটু 3 5 15, ইজটু 3 3 9। তাহলে এ বি সি এর মানে প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত 10:15, 15:9। এবার বলছে দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যা কত? 15। মোট কত আছে? সমষ্টি 136। তাহলে 136 গুণিত এখানে দ্বিতীয় সংখ্যা কত? 15 আছে, 15 ডিভাইডেড বাই আনুপাতিক ভাগার 10 15 25 9 34। 10 15 15 10 25 9 34। কাটাকাটি করো, 17 দুগুণে 34, 17 8 136, 2 4 8। তাহলে কত হবে? 15 4 60। অপশন সি হবে সঠিক অ্যান্সার, 60।